হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল দীপাস ব্লগ। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই আছো খুব ভালো, আর আমিও ভালো আছি বলেই না তোমাদের সামনে আজ আসতে পেরেছি। তো যাই হোক, আগের দিন ভিডিও দিতে পারিনি, তো আজকে আমি আবার একটা চলে এসেছি রিকোয়েস্টেড ভিডিও নিয়ে। কারণ কি বলো তো, রিকোয়েস্টেড ভিডিওগুলো আমি দেখছি কন্টেন্ট খুঁজে কি বানাবো এখন মাথার মধ্যে প্রচুর চাপ পড়ছে। তো ভাবলাম রিকোয়েস্টেড ভিডিওগুলো বানাই। তো এই দেখো, আমি এদিকে স্ক্রিনশট দিয়ে দেবো। এটা হচ্ছে রিকোয়েস্টেড ভিডিও, এটা হচ্ছে স্নিজিং চ্যালেঞ্জ উইথ ম্যাচস্টিক, মানে এই যে দেশলাই কাঠি দিয়ে হাঁচি দিতে হবে। তো স্নিজিং চ্যালেঞ্জে আমি আগের দুটো ভিডিও বানিয়েছি, এটা হচ্ছে পার্ট 3। তো আগে যারা দুটো ভিডিও দেখোনি তারা অবশ্যই লিঙ্কে ক্লিক করে, নিচে ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কে ক্লিক করে গিয়ে দেখে আসো। তো আমি একটু বাইরে বেরিয়েছিলাম, ওই জন্য দেখতে পাচ্ছি একটু পোশাক টোশাক ভালো পোশাক পরেছি, নাহলে তো নাইটি পরেই বসে পড়ি। জানো আমার অত কিছু নেই। তোমরা যদি আমাকে পছন্দ করে থাকো এমনিই পছন্দ করবে, আর না দেখার হলে এমনিই দেখবে না। যাই হোক, সেটা কোনো ব্যাপার না। আর পাশে এই যে এই কাঁথাটা ছেলের ইউজ করে না, আসলে আমি ওই ঘর থেকে রুমালটা আনতে ভুলে গেছি। তো ওই কাঁথাটা এই ঘরেই পরেই থাকে, ও ইউজ করে না। তো নাক দিয়ে যদি কিছু বেরোয় সর্দি, ওটাই মুছে নেবো। কেউ আবার খারাপ কমেন্ট করো না, কারণ এগুলো আমিই কাছি, ছেলের যাবতীয় সমস্ত কিছু আমি কাছি, তো কোনো অসুবিধা নেই। এই একটা শীতের আমেজ চলে এসছে, মানে দুর্গাপুজো, কালী পুজো পেরিয়ে গেল, ভাতৃদ্বিতীয়া পেরিয়ে গেল, সামনে হচ্ছে জগদ্ধাত্রী পুজো, তারপর নবান্ন, মানে গ্রামে যারা থাকে তাদের নবান্ন জানোই। তো যাই হোক, তো শীত একটা আমেজ পড়ে গেছে, বেশ ভালো লাগছে। কিন্তু ঠোঁটগুলোর অবস্থা খুব খারাপ, দেখো। তো আমার যারা সাবস্ক্রাইবার, মানে যারা আমার ওই আগের দুটো ভিডিও দেখে আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছে, তারা মনে হচ্ছে খুব নোজ লাভার। তো তারা সবসময় রিকোয়েস্ট করছে যে নোজ রিলেটেড ভিডিও বানানোর জন্য। তো তোমাদের জন্যই যখন চ্যানেলটা খোলা, তোমাদের রিকোয়েস্ট তো রাখতেই হবে। তো চলো শুরু করি, বেশি বক বক করবো না। এই দেখো দেশলাই, তো স্টার্ট করি। গুনতে থাকবে কিন্তু, হ্যাঁ, জানি না আদৌ হবে কিনা। কেন হচ্ছে না আজ বুঝতে পারছি না। ভয় পাওনি তো? একটা তারপর চোখ দিয়ে জল বেরিয়ে গেল, নাক দিয়ে বেরোনি। দুটো নাক দিয়ে সেরকম ধরেনি কিছু। চারটে। পাঁচটা। আওয়াজে কি আমার লাইটটা কোনো প্রবলেম হচ্ছে নাকি বুঝতে পারছি না। আমি তো চোখ বন্ধ করে দিচ্ছি, পরে দেখবো।
ওটা হলো 5টা মনে হয়। ছটা। সাতটা। আটটা। 9টা। 10টা কমপ্লিট। আর দেবো না, বুঝলে? রাখতে কিন্তু সেরকম সর্দি বেরোয়নি, কিন্তু ব্যাপারটা হচ্ছে গলাটা কেমন খুসখুস খুসখুস করছে। তো একটা কথা তোমাদেরকে বলি, অনেক দিদিভাইরা আমাকে কমেন্ট করো যে প্লিজ শরীরকে কষ্ট দিয়ে এটা মানে করার দরকার নেই, কিন্তু আমি একটা কথা বলি, যদি শরীরকে কষ্ট দিয়ে কোনো মানে কষ্ট না দিয়ে ভিডিও বানাই, যেমন ব্লগ বানাই, ভিউজ থেকে তোমরা বুঝতে পারছো মাত্র 30টা 40টা ভিউজ, এটা কোনো ভিউজ হলো? কিন্তু যখন শরীরকে কষ্ট দিয়ে ভিডিও বানাচ্ছি তখন দেখছি গাদা গাদা ভিউজ আসছে। গাদা গাদা মানে আমাদের কাছে এখন ওটাই গাদা গাদা, আমাদের কাছে ছোটো ক্রিয়েটরদের কাছে ওটাই অনেক বড়। তো ব্যাপারটা হচ্ছে যে আরেকটা কথা বলি যে আমার হাঁচি দিয়ে না মনে হয় ভিতরের ইয়েগুলো বেরিয়ে যাচ্ছে, আমার খুব একটা কষ্ট হয় না, সত্যি কথা বলছি। আমার এমনিতেই একটু ডাস্ট লাগলে খুব হাঁচি হয়। তো যখন সর্দি লাগে, যখন প্রচণ্ড পরিমাণে হাঁচি হয় তখন ওষুধ খেতে হয়, অ্যালার্জির ওষুধ খেতে হয়, কিন্তু এখন খুব একটা অসুবিধা হচ্ছে না। তো তো যাই হোক, হাঁচি দিলাম না, এরপর তোমরা আবার রিকোয়েস্ট করবে, আমি আবার ভিডিও বানাবো। তো আমার ওই ভিডিওতে তো অনেকগুলো রিকোয়েস্ট আছে, আমি চেষ্টা করবো পরপর সবাই রিকোয়েস্টে রাখার জন্য, কারণ তোমাদের জন্যই তো এত কিছু। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাকে অবশ্যই একটা লাইক করবে, আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে অবশ্যই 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 ক্লিক করে দেবে। তো চলো, টাটা।